দ্য 48 লজ অফ পাওয়ার। ল নাম্বার 5, নিজের সুযোগ রক্ষা করো। এই পৃথিবীতে টাকা হারালে আবার টাকা পাওয়া যায়, সময় নষ্ট হলে আবার সময় ফিরে পাওয়া যায়, কিন্তু বন্ধু সুনাম নষ্ট হলে সবকিছু একসাথেই ভেঙে পড়ে। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি দ্য 48 লজ অফ পাওয়ারের 5 নম্বর লটি। এই লটা খুবই ভয়ঙ্কর, কারণ এটা না মানলে মানুষ তোমাকে চিনবে না তোমার কাজ দিয়ে, চিনবে তোমার বদনাম দিয়ে। তাহলে চলুন একটা গল্প দিয়ে শুরু করি। একটা শহরে দুইজন মানুষ ছিল। দুইজনের খুব মেধা ছিল। একজনের নাম ছিল রিয়াদ, আরেকজনের নাম ছিল সালাম। রিয়াদ কাজ জানতো, কিন্তু তার একটা বড় সমস্যা ছিল। সে রেগে কথা বলতো, মানুষকে ছোট করে কথা বলতো, আর অনেক সময় কথা দিয়ে কথা রাখতো না। সে ভাবতো আমি কাজ জানি, লোক কি ভাবলো তাতে কি যায় আসে। অন্যদিকে সালাম, সে খুব সাধারণ ছিল। সে জানতো মানুষ আগে কাজ দেখে না, আগে নাম শোনে। সে কথা কম বলতো, কিন্তু যে কথাটা বলতো সেটাই সে রাখতো। একদিন শহরে একটা বড় সুযোগ এলো, একটা দায়িত্ব যার হাতে দিলে বিশ্বাস করা যায়। এমন একজন মানুষ দরকার যাকে বিশ্বাস করা যায়। সবাই একসাথে বসে আলোচনা করলো। কেউ বলল রিয়াদ কাজ জানে ঠিকই, কিন্তু ওকে বিশ্বাস করা যায় না। আরেকজন বলল সালাম শান্ত, ভদ্র, ওর নাম পরিষ্কার। ফলাফল কি হলো জানো? সালাম সুযোগ পেল, আর এই দিকে রিয়াদ পেল না। রিয়াদ তখন বুঝলো তার কাজ নয়, তার সুনাম তাকে হারিয়েছে। এখানেই আসে ল নাম্বার 5, নিজের সুনাম রক্ষা করো। কারণ মানুষ তোমার সাথে কাজ করে তোমার নাম শুনে, মানুষ তোমাকে সুযোগ দেয় তোমার সুনাম দেখে। একটা কথা মনে রাখো, তুমি যখন রেগে কথা বলো, তুমি শুধু কথা বলো না, তুমি নিজের সুনাম ভেঙে ফেলো। তুমি যখন কথা দিয়ে কথা রাখো না, তুমি নিজের শক্তি হারাও। একবার মানুষ মনে মনে তোমাকে খারাপ বলে ফেললে তোমার হাজার ভালো কাজও তাদের চোখে পড়বে না। ল নাম্বার 5 আমাদের শিখাই নিজের কথাবার্তা নিয়ন্ত্রণ করো। কথা দিলে কথা রাখো, অথবা ঝগড়া এড়িয়ে চলো। নিজের নাম পরিষ্কার রাখো, কারণ সুনাম হলো আদর্শ শক্তি। এই শক্তি থাকলে দরজা নিজেই খুলে যায়। বন্ধুরা, আজকের 5 নম্বর ল এখানেই শেষ। মনে রাখো, তোমার নামই তোমার পরিচয়, তোমার সুনামই তোমার আসল শক্তি। ভিডিওটা যদি তোমাকে কিছু শিখাই, তাহলে অবশ্যই একটা লাইক দাও। আর এমন বাস্তব জীবনের শক্তিশালী ভিডিও পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে আমরা 6 নম্বর ল নিয়ে আরো গভীরে যাব। ধন্যবাদ।